এবিকপ সিরাপের আসলে এটা একটা রিভিউ ভিডিও। এবিকপ সিরাপ কি কাজ করে? এবিকপ সিরাপ আসলে যে ১ম যে কাজটা হচ্ছে যাদের কফ খুবই বেশি, বিভিন্ন ফার্মাসিউটিক্যালস ওষুধ খাওয়ার পরেও আপনার এটা যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে আপনার এবিকপ সিরাপটা কিন্তু আপনার যেকোনো কফের দিক দিয়ে খুবই কার্যকর। সিরাপটা অন্যান্য যে আয়ুর্বেদিক মেডিসিন আছে তাদের থেকে একটু আলাদা। এটা একটা একটু ঘন একটা সিরাপ। তো যারা সিগারেট পান করে বেশি বা ঠান্ডাজনিত কাশি, তাদের জন্য খুবই কার্যকর। এবিকপ সিরাপটা আসলে ডাক্তাররা সাজেস্ট করে ২ চামচ করে ৩ বার। তো আমিও সেটা আপনাদেরকে বলব, যাদের খুব বেশি কাশি তারা এবিকপ সিরাপটা খেতে পারেন। আমি আশা করি যে ভালো একটা রেজাল্ট পাবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি।